রাজকান্দি সংরক্ষিত বনাঞ্চলের ভেতর দিয়ে রোমাঞ্চকর ভ্রমণের শুরু। দুপাশে সবুজ পাহাড় আর ঘন জঙ্গলের মাঝে আঁকাবাঁকা উঁচু নিচু পথে গাইডের নির্দেশনা অনুযায়ী এগিয়ে চলা। প্রায় 2 ঘন্টা হাঁটা শেষে খাড়া টিলা থেকে নিচে নামা, দেখা মেলে ঝিরি পথে। দূর থেকে ভেসে আসে হামহাম জলপ্রপাতের শব্দ। আমি যে পথটা পাড়ি দিয়ে আসছি অসম্ভব সুন্দর। বর্ষায় কিছুটা ডুবে থাকা পাথরে সাবধানে পা দিয়ে এবং কখনো কোমর সমান পানি পার হয়ে এগিয়ে গেলে দেখা মেলে প্রাকৃতিক এই জলপ্রপাতের। প্রতি বর্ষায় ফিরে পায় পূর্ণ যৌবন। পাহাড়ি পথ এবং গিরিপথ দিয়ে অবশেষে এই সৌন্দর্য, সেই সৌন্দর্যকে উপভোগ করার জন্য অবশেষে যারা পর্যটক বা যারা ভ্রমণ পছন্দ করেন তারা পৌঁছান। বুঝতেই পারেন যে যারা অবশেষে পৌঁছান তাদের কি আনন্দ এই ঝর্ণাগুলিকে